আসসালামু আলাইকুম এন্ড কিছু বাইক দেখাবো মিরপুর বাইক হাটের। ফার্স্টে আমরা যে গাড়িটা দেখতে পাচ্ছি পালসার গাড়িটি 19 মডেল 19 রেজিস্ট্রেশন কিলোমিটার 15,000 প্লাস মাইলেজ 45 প্লাস পাবেন। দাম চাচ্ছে 1,42,000 টাকা। এই পালসার গাড়িটির দাম চাচ্ছে 1,42,000 টাকা। মিরপুর বাইক হাটের প্রতি শুক্রবারই হাটটি বসে থাকে। মিরপুর 13 BRTA ঠিক পিছন সাইড এই হাটটি বসে থাকে। 1,42,000 টাকা এই পালসার বাইকটি দাম চাওয়া হচ্ছে। এর পাশে আমরা টিভিএস টাইগার দেখতে পাচ্ছি। এটি 21 মডেল 21 রেজিস্ট্রেশন কিলোমিটার 5,000 প্লাস। এটি মাইলেজ দেওয়া আছে 50। দাম চাচ্ছে 1,08,000 টাকা। 1,08,000 টাকা টিভিএস টাইগার এই ব্লু কালার গাড়িটি দাম চাওয়া হচ্ছে। গাড়িটি কন্ডিশনটা দেখে নেবেন, অবশ্যই কন্ডিশন অনুযায়ী ফ্রেশ বাইকগুলো পাবেন আপনারা। আর এর পাশে আমরা আরও একটি বাইক দেখতে পাচ্ছি পালসার NS। এটি 20 মডেল 20 রেজিস্ট্রেশন কিলোমিটার 10,000 প্লাস মাইলেজ 35 পাবেন। 160 সিসির গাড়ি। দাম চাচ্ছে 1,49,000 টাকা। 1,49,000 টাকা পালসার NS রেড কালার এই গাড়িটির দাম চাওয়া হচ্ছে। অবশ্যই দামগুলো ফিক্স না, আবারও বলছি, আপনার এসে দেখে বুঝে বার্গেনিং করতে পারবেন। আর হাটটি শুধুমাত্র শুক্রবার বসে থাকে মিরপুর 13 BRTA ঠিক পিছন সাইডে। এছাড়া এদের একটি শোরুম আছে, সেখান থেকে চাইলে আপনারা বাইক ক্রয় বিক্রয় করতে পারবেন। 1,49,000 টাকা এই পালসার NS গাড়িটির দাম চাওয়া হচ্ছে। এর পাশে একটা হোন্ডা হর্নেট দেখতে পাচ্ছি। 21 মডেল 21 রেজিস্ট্রেশন কিলোমিটার দেওয়া আছে 8,810, মাইলেজ যেটা 40 আছে। দাম চাওয়া হচ্ছে 1,75,000 টাকা। মাত্র 1,75,000 টাকা হোন্ডা হর্নেট এই গাড়িটির দাম চাওয়া হচ্ছে। গাড়িটির কন্ডিশনটা ফ্রেশ আছে। এর পাশে আমরা একটি হোন্ডা ড্রিম নিও দেখতে পাচ্ছি। 17 মডেল 18 রেজিস্ট্রেশন কিলোমিটার 11,700, মাইলেজ 50 পাবেন। দাম হচ্ছে মাত্র 84,000 টাকা। মাত্র 84,000 টাকা হোন্ডা ড্রিম নিও এই গাড়িটির দাম চা হচ্ছে। এর পাশে আমরা একটা হিরো হাং ডাবল ডিক্সের গাড়ি দেখতে পাচ্ছি। অনেকে ডাবল ডিক্সের এই গাড়িগুলো খুঁজেন। হিরো হাংকের এই গাড়িটি 19 মডেল 19 রেজিস্ট্রেশন কিলোমিটার 12,000 প্লাস আছে, মাইলেজ 40 পাবেন। দাম হচ্ছে 1,15,000 টাকা। 1,15,000 টাকা হিরো হাং ডাবল ডিক্স এই গাড়িটির দাম চা হচ্ছে। গাড়িগুলা কন্ডিশনগুলো দেখে নেবেন এসে, টেস্ট ড্রাইভ দেওয়ার সুবিধা আছে এখানে। বাইকগুলো কন্ডিশনগুলো ফ্রেশ পাবেন। ইয়ামা ফেজার দেখতে পাচ্ছি আমরা 14 মডেল 14 রেজিস্ট্রেশন কিলোমিটার যেটা দেওয়া আছে 35,000 প্লাস, মাইলেজ 40 পাবেন। 150 সিসি গাড়িটির দাম হচ্ছে 1,18,000 টাকা। 1,18,000 টাকা ফেজার এই গাড়িটির দাম চা হচ্ছে। গাড়িগুলো দেখে নেবেন। 1,18,000 টাকা গাড়িটির দাম চা হচ্ছে। আর অবশ্যই দামগুলো ফিক্স না, আপনারা এসে দেখে বুঝে বার্গেনিং করবেন। এর পাশে আমি একটি প্লাটিনা দেখতে পাচ্ছি। 21 মডেল 22 রেজিস্ট্রেশন কিলোমিটার দেওয়া আছে 4,589। এইটি মাইলেজ 60 পাবেন। দাম হচ্ছে 1,10,000 টাকা। মাত্র 1,10,000 টাকা প্লাটিনা এই গাড়িটির দাম চা হচ্ছে। যারা উবার পাঠাও রাইড শেয়ারিং করেন তারা এইসব বাইকগুলো দেখতে পারেন। এর পাশে আমরা হোন্ডা ট্রিগার দেখতে পাচ্ছি ডাবল ডিক্সের গাড়ি। এটি 15 মডেল 15 রেজিস্ট্রেশন কিলোমিটার 16,000 প্লাস, মাইলেজ 40 পাবেন। দাম হচ্ছে 1,12,000 টাকা। 1,12,000 টাকা হোন্ডা ট্রিগার এই বাইকটির দাম চা হচ্ছে। ডাবল এক্সের গাড়িটি। এর পাশে একটা হিরো ইগনিটর দেখতে পাচ্ছি। 19 মডেল 19 রেজিস্ট্রেশন কিলোমিটার 13,000 প্লাস, মাইলেজ 45 প্লাস পাবেন। দাম হচ্ছে মাত্র 84,000 টাকা। মাত্র 84,000 টাকা হিরো ইগনিটর রেড কালার এই গাড়িটির দাম চা হচ্ছে। গাড়িটির কন্ডিশনটা দেখে নেবেন। গাড়িটির কন্ডিশনটা দেখে নেবেন, আর কন্ডিশন অনুযায়ী গাড়িগুলো ফ্রেশ পাবেন। এর পাশে অ্যাভেঞ্জার দেখতে পাচ্ছি। 18 মডেল 18 রেজিস্ট্রেশন কিলোমিটার যেটা দেওয়া আছে 14,131, মাইলেজ 35 প্লাস পাবেন। 150 সিসি গাড়িটি। এটি মূল্য চা হচ্ছে 1,45,000 টাকা। 1,45,000 টাকা অ্যাভেঞ্জার গাড়িটির দাম চা হচ্ছে। এর পাশে আমরা একটা 4B দেখতে পাচ্ছি ব্ল্যাক কালার। এটি 21 মডেল রেজিস্ট্রেশন যেটা অন টেস্ট অবস্থায় আছে, কিলোমিটার 5,025, মাইলেজ 40 পাবেন। 160 সিসির গাড়িটি। মূল্য চা হচ্ছে 1,60,000 টাকা। 1,60,000 টাকা 4B ব্ল্যাক কালারের গাড়িটির দাম চা হচ্ছে। অবশ্যই দামগুলো ফিক্স না। আমরা পাশে একটা পালসার দেখতে পাচ্ছি ডাবল ডিক্সের গাড়ি। 18 মডেল 19 রেজিস্ট্রেশন কিলোমিটার যেটা দেওয়া আছে 3,235, মাইলেজ 35 পাবেন। দাম চাচ্ছে 1,45,000 টাকা। 1,45,000 টাকা এই পালসার এই গাড়িটির দাম চা হচ্ছে। এর পাশে আরও একটি বাইক দেখতে পাচ্ছি আমরা 4B বাইকটি 21 মডেল, দাম চা হচ্ছে 1,52,000 টাকা।
1,52,000 টাকায় ব্ল্যাক কালারের 4 বাইকটি দাম চাওয়া হচ্ছে। আর ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পেজ থেকে দেখলে পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন। ধন্যবাদ।